তো ফাইনালি সুপার এয়ার স্টোন গ্লাস ডোরের 14 সিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল। পরের কাছে যে আপনার নন ফোস্টের ইন্টেলিজেন্ট ইনভার্টারের মাল, আপনার 27.5 সিফটির নন ফোস্টের, আপনার 430 লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, যাদের বড় লাগে সেক্ষেত্রে। পরে বেভারেজ কুলার, আপনার 230 লিটার একটা মাল, আপনার ভিতরে পরে আপনার এলজি ফ্রিজের 12 সিফটি নন ফোস্টের, উপরে ডিপ, নিচে নর্মাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুজন রেফ্রিজারেশন ছোটো ভাই মোহাম্মদ সজীব। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের আমাদের টপিকটা হচ্ছে আমাদের পুরাতন ফ্রিজ নিয়ে। যা পুরাতনের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এখানে জাহাজের, বাসাবাড়ির ইউজ সবই আছে। আর যারা আমাদের কাছে পাইকারিও নেবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনারা ওয়ারেন্টি কীভাবে কী দেন? তো আমাদের ঢাকার ভিতরে আপনার ওয়ারেন্টি আছে 10 বছরের, ঢাকার বাইরে আমাদের নাই। কারণ ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে আমাদের যাওয়া পসিবল হয় না, তার জন্য সেটা আপনারা পাবেন না। তো আর হয়তো অনেকেই ফোন দিয়েছেন, ভাই আপনাদের ফোন দিয়ে ফোন ধরেন না, এই নাম্বারে দিলে ওই নাম্বারে দিবেন, এই নাম্বারে না পেলে ওই নাম্বারে দিবেন, তাই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের 2টা নাম্বারই থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা মাল আপনাদেরকে দেখাই দিতে পারবো। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো চলেন বিয়াস, কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আপনাদের দেখাচ্ছি আপনার গোল্ড স্টার। আপনার এটা হলো আপনার বাইরের কোম্পানি, জাহাজের একটা মাল, নন ফোস্টের 12 সিফটি। এটা হচ্ছে আপনার নন ফোস্টের, এটা হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নর্মাল। তো হয়তো অনেকে বুঝেন না ভাই নন ফোস্ট কি। আপনার মাছ মাংস যা রাখবেন তাই আইস হবে, তো চতুর্থ সাইডে কোনো আইস হবে না। খুব সুন্দর একটা ফ্রিজ, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার এটা। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। তো তারপর আরেকটা দেখাচ্ছি আপনার সুপার এয়ার স্টোন, আপনার আমেরিকার ব্র্যান্ডের একটা মাল। এটা আপনার ফোস্টের ভিতরে 13 সিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে আপনার ডিপটা অনেক বড়, আর এটা হচ্ছে আপনার নর্মাল। আপনার হলো 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তো পরে আরেকটা দেখাচ্ছি আপনার গ্লাস ডোরের ভিতরে, এটাও আপনার সুপার এয়ার স্টোন, এটা আপনার গ্লাস 14 সিফটি, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। তবে আসলে ইনশাল্লাহ আমরা যেটুকু করার করবো। তো পরে আরেকটা দেখাচ্ছি আপনার এলজি কোম্পানির, আপনার নন ফোস্টের 12 সিফটি। এটা হচ্ছে উপরে ডিপ, ফ্রিজটা চলতেছে। এটা হচ্ছে নর্মাল, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। আমাদের এখানে যেটা চেঞ্জ হয় সেটা আমরা বললেই দিই। খুব সুন্দর একটা মাল। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। তারপরে দেখাচ্ছি আপনার বেভারেজ কুলার, যারা দোকানে মানে কোক টোক রাখবেন সেই ক্ষেত্রে খুব সুন্দর একটা মাল। এটা হচ্ছে আপনার সুপার, এটা হলো কঙ্কা ব্র্যান্ডের। আপনার ভিতরেও দেখাচ্ছি, এটা আপনার লিটার হচ্ছে 230 লিটারের। যারা কোক টোক 7 আপ বা ঠান্ডা পানি রাখবেন সেই ক্ষেত্রে, আপনার ঠান্ডা জাতীয় যেগুলো সেগুলোর ক্ষেত্রে। তো এটার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তবে আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করবো। তো পরে একটা দেখাচ্ছি আপনার অয়েল পুল ব্র্যান্ডের একটা মাল। এটাও আপনার নন ফোস্টের, আপনার 12 সিফটি। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা।
তো পরে একটা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের আপনার ফোস্টের ভিতরে, নিচে ডিপ উপরে নর্মাল, আপনার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নর্মাল, এটা হচ্ছে আপনার ডিপ, মানে আপনার অর্ধেক অর্ধেক। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৯,৫০০ টাকা। পরে দেখাচ্ছি আপনার র্যাঙ্কস কোম্পানির আপনার 270 লিটার, আপনার খুব সুন্দর। যাদের ডিপ বড় লাগে সেই ক্ষেত্রে, যারা রেস্টুরেন্টে বা বড় সড়ো ফ্যামিলি সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডিপ, বিগ সাইজের ডিপ, আপনার 270 লিটার লাইট আছে, আপনার অরিজিনাল সব কিছু। তা ঢাকার ভিতরে আমাদের ওয়ারেন্টিও আছে। তো এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তো পরেরটা দেখেছি আপনার নন পোস্টের ওয়ালটনের একটি ফ্রিজ, এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, আর ইউজ করছে খুব কম, আপনার 1.5 বছর ইউজ করছে এটা। তো এটা আপনার মডেলটাও দেখেন, আপনার 4C0, আপনার 27.5 সিফটির 430 লিটারের মাল, এটা একদম ফ্রেশ মাল, আপনার 1.5 বছর ইউজ করছে, এখনও কোনো স্টিকার বা কোনো কিছু উঠে নাই। এইটা আপনার ডিপ, আর এই হচ্ছে আপনার নর্মাল। ইনভার্টার মাল একদম ফ্রেশ, যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়। তবে আসলে ইনশাল্লাহ যেহেতু করে আমরা করব। তো পরের কাছে গেছে আপনার এলজির 12.5 সিফটির, আপনার নন পোস্টের, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল, একদম ফ্রেশের ভিতরে। তো এই মালটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। তো পরের কাছে দেখাচ্ছি আপনার মাইনের, আপনার রেড কালার, 14 সিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে আপনার ডিপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল, খুব সুন্দর একটা মাল, কালারটাও খুব সুন্দর, আপনার অরিজিনাল মাইনের। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। তারপরে আপনার আরেকটা দেখাচ্ছি আপনার আইসক্রিমের বেভারেজ, যারা আপনার আইসক্রিম বা বিভিন্ন জিনিস রাখবেন সেই ক্ষেত্রে, তাহলে আপনার দোকানের ক্ষেত্রে বা সেই ক্ষেত্রে যেক্ষেত্রে ইউজ করবেন সেক্ষেত্রে আপনি পারবেন। এটা আপনার 310 লিটারের মাল, এটা আপনার ডিপ। তবে বিশেষ করে আপনার আইসক্রিম রাখার জন্য পারফেক্টলি বিশাল। কালারটাও দেখেন, খুব সুন্দর একটা কালার। তো যারা দোকানের ক্ষেত্রে লাগবে সেই ক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন এটা। তো এটা আপনার আমাদের কাছে নেবেন খুব কম দামে। তো এটা আপনার আমাদের কাছে নিলে পড়বে মাত্র 17,500 টাকা। ইনশাল্লাহ যতটুকু করে আমরা করবো। লোক গেল। তারপরে আপনার আরেকটা দেখাচ্ছি আপনার জাহাজের ফ্রিজ, এটা আপনার সেফ পাওয়ার, এটা হলো বাইরের মাল জাহাজের। এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে আপনার ডিপ, মানে অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা এটা হলো 14 সিফটি। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তো পরের কাছে দেখাচ্ছি আপনার মিশির কোম্পানির, আপনার হলো নন পোস্টের 14 সিফটির, তার অরিজিনাল সব কিছু। এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে নর্মাল, সম্পূর্ণ ডেকোরেশন। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তো পরে আরেকটা দেখাচ্ছি আপনার ডিপ ফ্রিজ, একটা 46 লিটার, খুব সুন্দর একটা মাল। এই হচ্ছে আপনার ভিতরে, এক্সপ্রেসটা খুব বড়, একটা 46 লিটারের। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তো পরের কাছাকাছি আপনার ডিপ ফ্রিজ 146 লিটারের ওয়ালটন কোম্পানির, রেড কালার। তো এই হলো আপনার ভিতরের সাইড, একদম ফ্রেশ মাল। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকা। তো
তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প 60/3 প, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন এরিয়াটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো দুইটা নাম্বারই থাকবে ইনশাল্লাহ, এটাতে না পেলে ওটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো